বাজাজ প্লাটিনা কম্পোর্ট। তো এই বাইকের ইঞ্জিন অয়েল খেত, তো ইঞ্জিন অয়েল খেত ঠিক মতো ইঞ্জিন অয়েল চেক আপ করতো না। একসময় দেখা গেছে ইঞ্জিন অয়েল একদম ফুরায় গেছে। তো এর কারণে কিন্তু ইঞ্জিনের ব্যাড নয়েজ আসতেছে, এছাড়া আমরা দেখবো যে আসলে এটার শুধু রিং পিস্টনই নষ্ট হয়েছে কিনা, না কানেক্টিংও নষ্ট হয়েছে, এগুলো আমরা এই বাইকের দেখবো। তো আমরা এই বাইকটি খুলবো, আগে আপনারা দেখুন আসলে সাউন্ডটা কেমন হয়েছে। তো এবার আমরা ইঞ্জিনের পার্টগুলো খুলে দেখবো আসলে কতটুকু ক্ষতি হয়েছে মোবিল ছাড়া চালিয়ে। তো আমরা সিট ট্যাঙ্কি খুলে নেব। তো একদম পিস্টন খেয়ে গেছে, যার জন্য কিন্তু হেডের মধ্যে শব্দ হচ্ছে, লাইনারের মধ্যে শব্দ হচ্ছে, খরখর খরখর করতেছে। এতে মনে হচ্ছিল যে কানেক্টিং নষ্ট হয়ে গেছে, কিন্তু কানেক্টিং ঠিক আছে, শুধুমাত্র রিং পিস্টনের জন্যই এই ব্যাড নয়েজটা আসছিল। এছাড়া হেডের ভাল্ব আমরা দেখছি, এছাড়া আমরা রকার দেখব। রকারের যদি বল ক্ষয় হয়ে যায় বা পিনগুলো ক্ষয় হয়ে যায়, তাতেও কিন্তু হেডের মধ্যে শব্দ হয়। আর ক্যামের বিয়ারিংও যদি ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু হেডের মধ্যে সাউন্ড হয়, যার জন্য আমরা এগুলো ভালোভাবে দেখে দেব। হেডের ভাল্ব গাইডের মধ্যে গচ্ছে, যা এখানেও একটা ব্যাড নয়েজ আসছে। তো আমরা সিট কাটিং করে দেব এবং হেডের গাইড দুটো করে দেব, যাতে আর কোনো ব্যাড নয়েজ না থাকে হেডের মধ্যে। আর ক্লাস সাইডও খুলবো, যেহেতু টাইমিং চেন বদলাবো, এছাড়া ক্লাস প্লেট পরিবর্তন করে দেব। তো ক্লাস সাইড খুলতে যদি কিকারটা খুলে যায়, তাহলে আমরা কিকারটাকেও সুন্দরভাবে সেটিং করে দেব। তো আমরা ক্লাস বাটিটা আগে খুলে নেব, যেহেতু টাইমিং চেন আমরা পরিবর্তন করব, ক্লাস প্লেট পরিবর্তন করব। ক্লাস বাটির নাটের উল্টো প্যাচ আমরা যেন এটা দেখে খুলি। তো এখানে কিন্তু দুটো ওয়াশার থাকে। তো এখানে বর্তমান যে ক্লাস প্লেট দেওয়া আছে, প্রেসার প্লেট অনুযায়ী কিন্তু সেটা ঠিক নয়, যেহেতু এখানে কোনো রকম খাস কাটা দাগ নেই। আর যদি আমরা এই ক্লাস প্লেট লাগাই তাহলে কিন্তু প্রেসার প্লেট পরিবর্তন করে দিতে হবে। এছাড়া যদি আমরা এই প্রেসার প্লেট রাখি তাহলে আমাদের
ক্লাস প্লেটটা ভালো মানের ক্লাস প্লেট লাগাইতে হবে। জেনাল অ্যাপাচি RTR এর যে ক্লাস প্লেট আমরা ওটা যদি লাগাই তাহলে কিন্তু অ্যাকুরেট হবে এই প্রেসার প্লেটের সঙ্গে। ইতিপূর্বে এটাকে মডিফাই কাজ করা হয়েছে, যেটা এখানে কিন্তু একটা প্রেসার প্লেট বেশি দেওয়া আছে, যদিও পাতলা, কিন্তু এটা বেশি দেওয়া হয়েছে এই কারণেই এখানে ক্লাস ফেসিং, এই হোল্ডারের ফেসিংটা একটু খেয়ে গেছে বেশি, যার কারণে কিন্তু এক্সট্রা একটা প্রেসার প্লেট দেওয়া হয়েছে। তো আমরা টাইমিং চেনটা বদলানোর জন্য এই সাইডটা খুললাম, এখন কিন্তু টাইমিং চেনটা বের করা যাবে। ক্লাস সাইড সেটিং করছি, তো কিকার যেহেতু আমাদের কাজের সময় খুলে গেছে, মানে ইঞ্জিন চেম্বার খুলতে, তো আমরা আগে কিকার শ্যাফটটাই লাগিয়ে দেবো। এখানে একটা ওয়াশার আছে কিকারের, এছাড়া আমরা কিকার ঠিক এইভাবে ঢুকাই দেব। এখানে দিয়ে আমরা কিকার দিয়ে, তো আমরা কিকার সেটিং করতে গেলে ঠিক এইভাবে যদি কাজ করি তাহলে কিন্তু কাজের সুবিধা। ঠিক এইভাবে আমরা কিকার ধরে নেব এবং এভাবে কিকারটা সেটিং করে দেবো যাতে সুন্দরভাবে পড়ে যায়। ঠিক এইভাবে, তাহলে কিন্তু আর কোনো খাটনি করতে হবে না বা অন্য কোনো কাজ করতে হবে না। তো আমরা টাইমিং চেন নতুন লাগাচ্ছি, তো এটা 94 লিংয়ের টাইমিং চেন, 94 লিং। তো টেনশনার গার্ডার ঠিক আছে, আমরা এটাই রাখবো। ক্লাস বাটির নিচে ওয়াশার এবং বুশ, তারপর আমরা ক্লাস বাটিটা সেটিং করে দিচ্ছি এভাবে। এটা কিন্তু একটু নড়া দিতে হবে। এটা যদি আমি জোর করে দিই, এটার পর মোবিল পাম্প প্রিমিয়ামের এক দাঁতের পর যদি প্রেশার লাগে ভেঙে যাবে একটা দাঁত, এই জন্য লাগানোর সময় একটু এরকম দাঁতটা নড়ায় নিতে হয়। ওয়াশার, তো আমরা ক্লাস প্লেট নিয়েছি TVS RTR এর, এখানে MRP দেওয়া আছে 853, তো আমাদের কাছে এখান থেকে নিয়েছে 1000 টাকা। এখানে কিন্তু একদম খসখসে ক্লাস প্লেট, যা আপনার এই প্রেসার প্লেটের জন্য প্রযোজ্য। এর জন্য আমরা RTR এর ক্লাস প্লেট নিয়েছি। এরপরে প্রেসার প্লেট, তো এখানে আমরা প্রেসার প্লেট দুটোই রাখবো, যেহেতু মডিফাই করা, আমরা ওই অবস্থানে রাখছি যাতে ক্লাস প্লেট বা ক্লাস বাটির কোনো প্রবলেম না হয়, যেহেতু ক্লাস বাটিটা একটু ক্ষয় হওয়া বেশি। তো আমাদের লাগানোর সময় এই জিনিসটা একটু লক্ষ্য রাখতে হবে, এই মার্কটা আমরা এখানে দেব, এই মার্ক আর এই পাশের এই মার্কটা যাতে অ্যাকুরেট হয়, তাহলে কিন্তু একদম স্মুথ ভাবে সেটিং হবে। ইঞ্জিন অয়েল দিয়ে ভাজায় দিচ্ছি যাতে ক্লাস প্লেটটা চুষে নিতে পারে মোবিলটা বা ইঞ্জিন অয়েলটা। তো এখানে কিন্তু কোম্পানি দুটো ওয়াশার দিয়েছে, আমরা এখানে দুটো ওয়াশারই দিয়ে দেবো। এটার উল্টো প্যাচ, যেদিকে আমরা নাট খুলি সেদিকে কিন্তু টাইট হয়। এখানে লাগানোর সময় কিন্তু স্প্রিংগুলোকে প্লেস করে দিতে হবে, নইলে এই প্লেটটা ভেঙে যায়।
তো আমাদের সিট কাটিং এবং হেডের গাইড তৈরি করা হয়ে গেছে। আমরা হেডের ভালভ সেটিং করছি। আমি কি করছি সাকারা করে তো লিমের জায়গা হাত যাবে না চেঞ্জ হয়ে যাবে
তো আমরা আগে পিস্টনটা দেখবো টপে আছে কিনা, আমরা দেখে নিলাম টপে আছে। এখান থেকে আমাদের টাইমের মার্কটা ঠিক করে দিতে হবে, এটা এবং এটা। তো ঠিক এরকম অ্যাকুরেট টাইমিং মার্ক মিল থাকবে। আগে বসার দিই। মার্কটা বলো, কাদের গ্রুপ? ধরো টাইমে নেই মনে করছে রং করে থেকে দিল গাড়ি গোয়াতে করে, গাড়ি চলে না, গাড়ি টানে না, আমরা বাইকটি সেটিং এর পরে ভিডিও করতে পারিনি, যাই হোক আমরা বাইকটি দিয়ে দিয়েছিলাম। 1 সপ্তাহ পরে আমার কাছে আসছে। এখন আমরা দেখছি আসলে বাইকের সাউন্ডটা কেমন আছে। তো বাইকটা আমরা ট্রায়ালে আসছি। তো ইঞ্জিনের সাউন্ড কিন্তু একদম স্মুথ, খুব সুন্দর চলছে। তো সেটিং অ্যাকুরেট এবং ইঞ্জিনের রিং পিস্টনের সঙ্গে যে জিনিসগুলো প্রয়োজন, আমরা প্রয়োজনীয় পার্টস পাতি যদি লাগাই তাহলে কিন্তু স্মুথ সাউন্ড হয়। তো আমরা যদিও সেটিংয়ের পরে আপনাদের স্টার্ট দিয়ে দেখাতে পারিনি, 7 দিন পরে আসছে, আমি এটাই দেখালাম। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।